হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সারা লাইফ স্টাইল থেকে চলে আসলাম জীবনের কিছু কষ্টের স্ট্যাটাস নিয়ে। তো গাইস, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসর্গ করবেন। তো চলেন শুরু করা যাক। জল ছুঁয়ে যায় চোখের বারবার, তুমি না ফিরলে আমি হব কার? ভুল যেমনই মানুষকে শেখায়, তেমনি ভালোবাসা মানুষকে কাঁদায়। জীবনে কখনো কারো ওপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। একদম রাইট, সঠিক কথা। এখন আর আমি একা নাই, তুমি চলে গেছো তাতে কি হয়েছে? তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। তোমাকে হারাইনি, হারাইছি নিজেকে। কাউকে বোঝাইনি, বুঝিয়েছি এই নিজেকে। কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙ্গার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। ঝাড়ে যাওয়া ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে। হয়তো আমি ঝরে যাব সময়ের তালে তোমার মনে। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। মাঝে মাঝে চুপ থাকতে হয়। মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যাতে দূরে গেলেও কষ্ট হয়, আর পাশে থাকলেও কষ্ট হয়। কোনো বিষয়ে আঘাত পেলে এখন আর কষ্ট পাই না, কারণ কষ্ট পাওয়াটা এখন আমার অভ্যাস হয়ে গেছে। কার হাটে কার মিট চলে, কারণ আবেগে কে গলে, কার চোখে কে অশ্রু ফেলে। পৃথিবীতে মৃত্যু লাশ দেখে সবাই কাঁদে, কিন্তু জীবিত লাশের দিকে কেউ ফিরেও তাকায় না। তুমি আমি কে দূরে দূরে খুঁজে বেড়াই, ঘুরে ঘুরে মন কি যে চায়, কাটে শুধু বেদনায়। কখনো যদি দেখা হয়ে যায় দুজনের পথ চলার পথে, সেদিন ও দেখব তুমি আমি আসি বসে তোমারই পথ চেয়ে। তোর মন খারাপের রাতে যখন একলা আকাশ দেখি, খুব কাছেই আসি আমি হলেই ডাকিস। তুমি এমন এক মিথ্যা স্বপ্নের সাগর, যে সাগরে প্রতি রাতে ডুব দিয়ে নিজেকে হারিয়ে ফেলি। যে এসে বসুক পাশে, সেভাবে আসে অসুখ আসে, তারপর হয়ে যাক যন্ত্রণা অনায়, তবুও আসুক সে, জানুক প্রিয়তম অসুস্থ যে। কষ্টগুলো যদি কাগজ হতো, আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম। কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। যে যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতেও পারে না। ভালোবাসা এমন এক বদ অভ্যাস, যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। অনেকগুলো রাত পার হয়ে গেল তোমার সাথে কথা বলি না, বাট এমন কোনো রাত বাকি নেই যে তোমার কথা ভাবিনি।
যখন বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম তখন হাজারো ভালোবাসার স্মৃতিগুলো আমাকে পিছন ঠেলে ধরে রেখেছে। থাকতে হবে তোমার ছাড়া কথা ছিল না। আজ ভেতর ঘরে ধোয়া থাকে, তুমি থাকো না। আমার লাল রঙ হৃৎপিণ্ড হইতেছে কালো, কলিজাটা যাক পুড়ে তবু তুমি থাকো ভালো। প্রার্থনা করি যারা যাকে ভালোবাসে তাদের যেন পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যি খুব কাঁদায়। তোমার মুখের জন্য যদি তোমাকে ভুলে যেতে হয় তাহলে আমি ভুলে যেতে রাজি। ভুলতে হয়তো কোনো দিনও পাবো না, তবে ভুলে থাকার অভিনয় করতে পারবো। আমি কষ্টের স্মৃতি নিয়ে করি বসবাস, আমায় নিয়ে কখনো করো না উপহাস। আমার জীবনটা হলো একটা দুঃখের ইতিহাস, এটাই আমার ভাগ্যের নির্মম পরিহাস। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলে তার চোখের প্রত্যেকটা ফোঁটার অশ্রু আপনার চলার পথে পিছন হয়ে দাঁড়িবে। সারাক্ষণ কেন যে ভাবাও মায়াবী মায়া জালে জড়াও, নিজের মতোই হঠাৎ দেখা যায় ইচ্ছে করে আবার হারিয়ে যাও। পৃথিবীটা আবেগ না চললেও আমার মতো কিছু মানুষ কাছে আবেগের মূল্য অনেক কিছু। মানুষ বেঁচে আছে আবেগগুলো নিয়েই। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হচ্ছে ভালোবাসা। জীবন কেটে যায় জীবনের নির্বে, কিছু স্বপ্নগুলো পড়ে আছে অনুগততার খেয়ালে। না পারি সব কিছু ছেড়ে একেবারে চলে যেতে, না পারি শয় শয় করে বেঁচে থাকতে। খুব খারাপ লাগে যখন কাউকে খুব কাছের বন্ধু ভাবি আর সেই বন্ধু ধোঁকা দিয়ে চলে যায়। আমাকে কষ্ট দিয়ে যে সে যদি আমার জীবনে থাকতো তাহলেও কখনো ভাবতেই পারতাম না আমি ওকে কতটা সুখে রাখতাম। দুর্ভাগ্য তো আমারই, তোমার মতো একজন বেঈমানের সাথে আমার এতদিন চলতে হয়েছে। বেঈমানের ঠাঁই নরকেও হবে না, তাদের ছোঁয়ায় নরক ও অপবিত্র হয়ে যাবে। বেঈমানের মন বড়ই সংকীর্ণ, তারা কেবল অন্যের ক্ষতি করার জন্য অলক্ষ্য হয়ে অধিক আগ্রহে বসে থাকে। অথচ দেওয়ালে বাঁচানো আয়নাটা জানে না প্রতিদিন তার ওপর আছড়ে পড়া সুন্দর প্রতিছবির ভেতরটা কতটা ভাঙ্গা। আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই। আমি অনেক পোশাক দেখেছি যেগুলোর ভেতর কোনো মানুষ নেই। কোথাও আগুন নাই, কোনোখানে উড়ছে না ছাই, অথচ আমি সারাক্ষণ হৃদয় গোড়ার গন্ধ পাই। প্রতিটা মানুষই বহুরূপী, আমরা তাতে ঠিক ততটাই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরবে। অবস্থান হোক না যত দূর, আত্মার মিল হবে অদৃশ্য মাঝেই। তুমি যদি ভালো থাকো অন্যের ভালোবাসাও আমি তবে থাকবো ভালো তোমার ভালো থাকায়। যেদিন দেখবি ঝগড়া করাটাও বন্ধ করে দিয়েছি, সেদিন বুঝবি ভালোবাসাটাও আর নেই। কষ্ট বুকে চেপে একলা থাকি,
কান্নার নোনা জল অধরে মাখি। লাভ কি বৃথা মনে কষ্ট চেপে, আয় না ফিরে তুই আমারই বুকে। জীবনটা খুব কষ্টের, কিন্তু কাউকে বোঝানো যায় না। মনটা খুব অসহায়, কিন্তু কাউকে দেখানো যায় না। ভালোবাসার মানুষটির চোখের দিকে তাকালে পুরো পৃথিবীটা দেখা যায়। সেই ভালোবাসা চলে গেলে গোটা পৃথিবী আঁধারে ঢেলে যায়। আমার মন ভেঙে এতে আমার কোনো কষ্ট নেই। দেখো তোমার মন যে আবার অন্যের কেউ না ভাঙ্গে। খুব জানতে ইচ্ছে করে যে মুখের খোঁজে তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো, সেই সুখ কি তুমি খুঁজে পেয়েছো? আবেগে কষ্টের স্ট্যাটাস। যারা খুব সহজে ভালোবাসার মানুষের বদনাম করতে পারে তারা কখনো ভালোই বাসেনি, কারণ ভালোবাসার মানুষ কখনো খারাপ হতে পারে না। জানো প্রিয়, বাস্তব জীবনে তুমি আমার থেকে কতটা দূরে কল্পনাও করতে আমার ঠিক ততটাই কাছে। তুমি আপন করলে অন্য কাউকে, আর আমি আপন করলাম তোমার দেওয়া কষ্টগুলোকে। ভালো থাকবে ভালোবাসিনি, ভালোবাসায় রাখতে ভালোবেসেছি। অন্যের ভালোবাসা থেকে তোমার কতগুলো আমার বেশি প্রিয়। জানো প্রিয়, আমি যদি কোনোভাবে তোমার বিয়ের খবর থেকে থাকি তাহলে অবশ্যই সেদিন উপস্থিত রইব, কারণ পৃথিবীর সব থেকে ভাগ্যবান ব্যক্তিটি কে কাছ থেকে দেখার খুব ইচ্ছে আমার। আমার অভিমানগুলো তোমার কাছে ছিল অভিযোগ, আমার কষ্টগুলো তোমার কাছে ছিল হাস্যকর, আর আমার ভালোবাসাগুলো তোমার কাছে ছিল বিরক্তকর। কান্না করে কি লাভ? যে ভালোবাসা বুঝতে পারে না সে কষ্ট বুঝতে কি করে? এই পৃথিবীতে মানুষ খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায় স্বপ্ন ঢিলিয়ে রাখতে। সূর্যোদয়ের পরেও ও ঘুমিয়েছে, সে নিশ্চিত সারা রাত তোমার স্মরণে কেঁদেছে। তোমার নামও আছে সেই সব ইচ্ছে, সেইগুলো অনেক চেষ্টা করে ও পূরণ হয়নি। আমার প্রতিটি দীর্ঘ নিঃশ্বাস কষ্টের একটি আর্তনাদ। কাঁচ ফাটলো, এর চেয়েও ভেঙে গেল ভালো হয়, কারণ ফাটল না বাঁচলে দেয় না মরতে দেয়। যা হয়েছে বাদ দিয়ে আবার তাতে টেক্সট দেওয়াকে বলে ক্ষমা। টেক্সট দেওয়ার পর যে ওপেন হয়েছে এটাকেই বলে মন ভাঙ্গা। সে আবার আসবে ভেবে ফোন হাতে নিয়ে বসে থাকাকে বলে কনফিডেন্স। চেয়ে দেখো চাঁদের দিকে, কত কষ্ট তার বুকে। কখনো মেয়ে ভেঙে যায়, কখনো আধারে হারায়, তবু সব কিছু ভুলে হাসে, কারণ সে আকাশকে ভীষণ ভালোবাসে।